আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আবুল হাসান মহিউদ্দিন, কনসালট্যান্ট ও ফাউন্ডার হাসান ফিজিওথেরাপি লালমাটিয়া। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি। আসলে শুরুতে আমরা আজকে জানবো কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা আসলে কী? কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি একটি ম্যানুয়াল ম্যানিপুলেশন পদ্ধতি, যা বর্তমান সময়ে আধুনিক ম্যানুয়াল ম্যানিপুলেটিভ পদ্ধতি, যা মেরুদণ্ড এবং অন্যান্য জোড়াতে ম্যানুয়াল প্রয়োগ করার ফলে তার গতির বৃদ্ধি সহ স্বাভাবিক করতে এবং ব্যথা কমাতে সহায়তা করে থাকে। আসলে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি এর উদ্দেশ্যটা কি? আমরা সাধারণত এর কী উদ্দেশ্যে নিয়ে এটা কাজ করব? শুরুতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে হলো মাংসপেশির টান কমাতে, জয়েন্ট রেঞ্জ অফ মোশন ইনক্রিজ সহ ব্যথা কমাতে সহায়তা করে থাকে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আমি আবার নতুন একটা টপিক নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।